सबके जोहार, मैं देवनेश्री के जोहार आदिवासी ब्लॉग में सबके स्वागत है। तो आज के नया ब्लॉग में राव रेमन के सबके स्वागत है और सरप्राइजिंग है और राव रेमन के और मैं एट प्रेजेंट मैंने मैं बता चाहब और मोर लगर मान के देखा चाहब उस सबके। तो एखान एट प्रेजेंट हमें मोरियानी सुईकाटा में मैंने मासी टपनोकर बस्ती में आई और थोड़ा यहाँ के व्यूज मान के देखा थी और यहाँ के जगह मान के थोड़ा देखो थी जे यहाँ कैसन हमनी के आदिवासी भाई बहन मान कैसन जिए ना और उठा के मैं रावरे मान के देखो और हमनी के दादा एक आगे दिखे आए वो सब आगे दिखे जाते हैं और काफ़ी इंटरेस्टिंग है वाला है वीडियोटा। मैं आज ग्राउंड रिपोर्ट में आऊँ मासी टपनोकर गांव में और मासी टपनोकर गांव के बाखिंदा मान मोर संगे है और मैं सीधा सीधा मैं पूछे खोजबो जो यहाँ का कष्ट पाए ना और कैसन जिए ना यहाँ के आदिवासी मान। तो मैं रावरे मान के देखवा खोजो ना और मैं दादा मान के संगे बात करबो और बात करते रहो रावरे मान देखते रहा और बने रहा। अगर रावरे मान वीडियो के लाइक कमेंट नहीं कर रहा है तो जल्दी से जल्दी लाइक कमेंट शेयर जरूर करवा और वीडियो के लास्ट तक ले देखते रहा। तो मोर नाम देवाशीष लगे और आज हमें मासी टपनोकर जगह में आई दुई एकर मासी टपनोकर बारे में जाने खातिर और हमार माझे मासी टपनोकर बस्ती के एक दादा है। तो हमें उखे दुई एकर पूछिल मासी टपनोकर बारे में और हमें आसरा करिल जे दादा भाल से बताए उकर बारे में मासी टपनोकर सक्सेस के बारे में बोल के। मासी टपनो केर छोट माने उकर बचपन काल के जिंदगी के अलग बताए पारबे न और आज उ बहुत डांगर आदिम हो गए सक्सेसफुल आदिम हो गए आसाम में सबे चिन्ह पाएन। तो हमरे मान अलग उकर बारे में उकर जिंदगी के बारे में जाने खोजिल तो दुई एखर उकर बारे में बताले भल रहे। जोहर मैं हेको जेरेमियास टपनो मैं सुईकाटाई बगान तीन नम्बर के मासी के मैं सांग को पड़ोसी को और हमरे के संगे माने दोनों जन रहत रही आरो बचपन में। तो एलपी स्कूल हमरे तो असमीस मीडियम में जात रही लेकिन उके बाद में उकर अब उके इंग्लिश मीडियम में उकर दादा मन पढ़त रहे तो हुआ उके और असमीस मीडियम से उके लेके राजाबाड़ी में लगा दिलक। तार पीछे वहाँ से वो बहुत अच्छा से पढ़लक और पढ़ लिख के एकदम बहुत अच्छा माने परीक्षा हासिल करलक माने जो हमने के आसाम के सिविल सर्विस के परीक्षा तो उठा के वो अच्छी तरह से पास करलक और हमने के आदिवासी और हमने के बगान गांव घर के सबकर करने वो एक गौरव कढ़िया के आनलक उठा करने हमने माने बहुत प्राउड करीला निजो के बा हमरे कारो से कम नहीं हमरे पर्व ही आज मसी कितना समस्या में गला मैं भी उके लगे के लिए साइकिल में जात रहा हूँ गाड़ी उठा के लिए बैग सब के लेके संग संग में खेलत रही और हमने के गांव कर तो कितना दिन बगान बंद हो जाए रहे और हमने के बहुत समस्या रहे फिर भी हमरे मन बाड़ी सब अलग करत रही से तो हाथी के प्रॉब्लम ना रहे तो से आलू कंदा सब खाए के हमने माने जीवन टके बिता ली और ये कठिन समय में पार कर ली और जे जे भाई मान डॉन बोस्को लाली माँ बाप सब मान दे रहे हैं दुई जन तीन जन उसन माने दे रहे हैं तो मन पढ़ा के नहीं सकला है मन के पैसा नहीं होती बगन बंद है कैसन पैसा हुई रेशन मान नहीं खे थोड़ा लेकिन खेती है तो उठा में चलना है और मन के तो फीस तीस देख ले पैसा नहीं है पहले किसुमान छोड़ा मन के तो छोड़ा ही गलत लेकिन मासी एक टायर है और उके जेने तेने करके उकर माँ बाप सब माने उके उटा पढ़ाई के लिए कोशिश कर लेन और पढ़ा लेन और बहुत खिनी वो मैंने निजर चुखा था के करने माने उके बहुत कुछ भाल पलन और उके माने रास्ता देखा लेन इतना आग्रह पढ़े में तो उके माने सुविधा कर लें और आगू दिखे उके पढ़ा लें सबे को हेल्प करा करने वो माने और निजर एक विश्वास राख के जेटा एम वो एम टाके लेके वो हर काटा के रास्ता में चल के माने वो निजर लाइफ में सक्सेसफुल आन ले और हमने के देखा दिल हमने के आदिवासी गिला के
বা গোটা আসামকে যে হামনিও করেক পারিলা আর করেক পারবে ওরকম মানে সুবিধা যেতনা ভি থাকুক নাই থাকুক মেহনত করে হলে লক্ষ্যটা রাইখকে উজিরকম করলে ওরকম সবে যদি আমনিকে আদিবাসীকের ছোয়াগুলা বা মা বাপগুলা করবেন হলে আমি নিশ্চয় আমনিকের এই আসাম মে আমনিকের জাতগুলো বহুত ডাঙর ডাঙর কামগুলা করেকলে পারবেন সমাজ কারণে আসাম কারণে। বঢ়িয়া বাত রে। আজ আজকাল দেখে পাল যে আজকালকার ইয়ংস্টার মান সবে হার স্মার্টফোন ধারকে সব পাবজি লেল বিজি রহেন আর আজ মাসি টপনো এসিএস বাইন গেলি তো বহুত গৌরবকর কথা হেকে তো আপনি মান হেরি মাসি টপনকর হইকে কা মানে ওকার সাকসেসকে দেখকে আজকালকার ইয়ংস্টারকে কা কাহে খোঁজাল দুই একর বাতালে ঠিক রে। আমরা তো কা কাহবে এটাই কাহে খুঁজিলা যে উমেনকে পড়াওয়া আর দেখলা তুমি মাসি দাদা তুমিকের কীরকম বা তুমিকের মাসি চাচা কেসন পড়লাক আর নিজে মানে সাকসেসফুল হলাক আর নিজকে ও দেখাই দিলাক গোটা আসামে আদিবাসী সবকে সবকে যে কিবা একটা কারেক পারিলা ওরকম মানে সুচকে মানে উমেনকে কাহিলা যে তোরে পড়া এসে টাইম ওয়েস্ট নাই করা তোরকে তো মা বাপ সব কেতনা কাহবায় কোন দিকে দেখবে তুমি নিজে সে এম লেওয়া নিজে সে করা তুমি নিজে নাই করবা তো তুমি মায়ের পিঠকে কেউ এটি করবে মায়ের পিঠকে তো নাই হইনি নিজের ইচ্ছা মতে করেক লাগি নিজের ইচ্ছা মতে পড়েক লাগি তবে হ্যাঁ হই আপনি মারব পিটব হলে তো মায়ের পিঠকে তো কাহা নাই সিধা করে করবে নিজের ইচ্ছা হইক লাগি হলে আপনি কিবা একটা মানে কামিয়াব হাসিল করে করবে। তো রাউরে মান দেখবা থা এখন মই জেসন জেসন কি মই কাহালো যে মই সুইকাটা মে আহ আর মাসি টপনকের ঘর মে আহ এখন আর মই মাসি টপনকের ঘর মে এখানে প্রেজেন্ট ওকার আংনা মে আহ আর আর মানে দেখুয়াই চাহন যে মাসি টপনকের ঘর কেসান আহে আর সাথে সাথে আমি মাসি টপনকের গাঁও বাসিন্দা মান সঙ্গে বাত করে লি কোশিস করবো আর আর মাসি টপনকের মা ভি হিয়া আহে আর মা সঙ্গে ভি আমি বাত করবো যে কেসান মানে বাগানকের কাম করাল মজদুর ঘর সে এতনা ডাঙর অ্যাচিভমেন্ট হলে আমনিকের আদিবাসী সমাজ মে তো মই এখান সিধা সিধা মাকে মই পুছে খোজনা মাসিদাকে মাকে পুছে খোজনা যে মাসিদা যে এতনা ডাঙর অ্যাচিভমেন্ট কারলেই তো অ্যাচিভমেন্টটাকে পাইকে কেসান লাগলে মাকে যে কেসান ফিল হলেই আজকার এক তো এটা তো উপরওয়ালাকে ইচ্ছা হেকে নে যেখান নাকি ছোট রহে তো দাদা হার মন পড়াত রহে হুয়া দুইজন মন বাহিনকের বেটা হার মন তো সাড়ে তিন বছর হয়ে রহে হে তো মোকে গাহাতে মা মানে দাদা মান সায় আহে মানে দাদা মান সঙ্গে মানে পাড়ে যাব তো আমি তো রেডি তো নাই হয়ে রহি ছোট রহে কারণে তো মানে গাহাত নাই বাবু এখান তো আমি তো কোনো কারেক নাই পাই রহি যে এখান দাদা মান সঙ্গে কাহা যাই পারবে এরকম নাই পারব তো তো এখন ছোটে আহিস গাহাত তো নাই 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 দাদা মান সঙ্গে আহে হুঁয়া মানে দাদা মান সঙ্গে রাখবো তো আমি তো অ্যাডমিশন যে নাই কে রি তো আমি তো তোকে তোমার রাহেক নাই রি নাই নাই রাহাবো মই হুঁয়া যে মই হুঁয়া রাহলে কি হই দাদা মান পালাং উপর মে ইয়া শুতবা মই নিচে বরি ছাগল শুতবো কাহাতে তো বাপারকে মই কাহালো তে কি ছাউয়াটা তো মই তো আগে সে অল্প জানো না হোস্টেল কে ইয়াটা মোর ভাই মান রাহায় যে তো মই বাপারকে কাহাত দেখ ছাউয়া এখানে কে যেন যাই খোঁজতে তো পিছিয়ে কে যেন ওর ইচ্ছা আরে ভাল হই বেয়া হই ওটা পিছিয়েকার কথা একে ছোট আহে হলো এক দু বছর ফেল হই তার পিছিয়ে তো ঠিকই হই ন কমসে কম বাইঠে খোলো জানি বা পেন্সিল ধারে খোলো জানি কাই কোন মানে আমনি বাতিয়ালি পয়সা পাতি তো নাই রে তাদের মাটিকে বাঁধা কা এরকম লেগে রাখলি ফার্স্ট বছর তো সেকেন্ড মাইর রে ফার্স্ট বছর সেকেন্ড মারলাক সেকার পিছিয়েলে তো ফার্স্ট ডিভিজন মানে এতে কেজি সে মানে ও সেকেন্ড মাইর হয়ে নাই দিকে তো সব সেখান ফার্স্ট ডিভিজন আমি আমার হাতে রে হ্যাঁ তো এখান মাসিদা যে এতনা এসিএস ক্রেক করলে যে রাউরেকে কেসান ফিল হইলা যে এসিএস মোর বেটা একটা এসিএস ক্রেক করলে এতনা ডাঙর এক্সাম একটা ক্রেক করকে এখান ভাল একটা পোস্ট মে হয় ওটাকে কা ফিল হইলা কা ফির হইলা মানে মা বাপকের ইয়া হেকে এটা তো আর মা বাপ তো অকসর পয়সা হয়ে দিল কিন্তু জনটা নাকি যা একটা কারেকটা তো ছানাকের উপর মেয়ে থাকে হ্যাঁ
আমি তো ধর যে যেহে হলো পয়সা দেখে পারিলা কিন্তু ছানাকে কি হইলা কি নাই হইলা ওটা তো পড়া লাগে ইচ্ছা হেকে ওরকম সে আমি পয়সা পাতি তো নাই পুরা পারে রহি কিন্তু কি করবে যখন কি ছানাটাকে রিজাল্টটা ভাল হয়ে যায়লা সেখন আমি মনটা একদম বহুত খুশ হইলা পিছে আপনি পিছে ইয়া করলি পিছে লাগলে আপনি তিয়ান তরকারি কাপড়া কানি কষ্টকর এক হইলা কিলে কোনোঠিন ছানাকে পাঠাক দিয়ে রাখলে তো ধর ও তো পয়সা ক্লিয়ার করে হইলানি তো কামসে আরো কষ্ট হত রহে অল্প বাপহার ধর যে কাহা কেরলা যাত রহে কাহা বেঙ্গলোর যাত রহে যাহা পারে তাহা ওকর বাপহার যাত রহে কাম করেকলে আর মে বাগানমে কাম করাত রহ বাগানমে কাম করাত রে তো হে তো আলু কিনি লাগি যে আর আলুটাকে পোড়ায় কোন চাটনি বনায় কোন খাইলে আর দাইল পুয়ালি এলা তো দাইল কে খাওয়াটা তো চালে কেলে মুশকিল হইলা নে বললো এরকম পানি পানি বানায় এখন খাত রে তোর আরে মান দেখলা আমি মাসি টপনকের ঘর মে হে আর মাসি টপনকের মায়ের সঙ্গে সিধা সিধা বাত করলে আর মাসি টপনকের মায়ের ওকর দুঃখ ভরা কাহিনীকে শুনালাক যে কেসন বাগান মে এতনা কষ্ট কায়ের কে আও আলু চাটনি খিয়াই কে মাসি টপনকে পড়াইকলে যে পারলায় ওটাকে আমি দেখে পালি শুনেকলে পালি আর কেসন কষ্ট সে চালাতে আর এতনা গর্ব ফিল করাতে এখান যে নিজর বেটা হার কেতনা কষ্ট কায়রকে আগে বাড়িকে গেলে আর নিজর সোসাইটি আমার আদিবাসী সোসাইটিকে এক পেহচান দিলে আর আমি আশ্রা করেল যে মাসি টপন ইসনে কাম করতে রহি আর হামনিকের আদিবাসী সোসাইটিকে আগে বাড়তে লেগি জোহার মোর নাম ফিলিপ মকল মো ইহাকে বাসিন্দা লাগো মই জোহার জেবি কলেজ সে বিএসসি কমপ্লিট করলো আর এখান বর্তমান মই এম এ কায়রা হ্যাঁ সোশিওলজি মে যে যেখান মাছিদাকে যেখান এটা খবরটা আলাক কি যে এসসিএস ক্লিয়ার করলাক যেখানে মই খবর পালো সিধা কুইত কে আলো হিয়া আইও বি রাহে আর মই একটা শান্তিকে লাই আনলো আর মুকে উকে কমিউনিকেশন করলো তো মুকে এতনা মানে গৌরব ফিল লাগলা কি একটা আশা রাহে কি যে ও ক্লিয়ার করি কিন্তু আশাটা এতনা জলদি আবে মুকে ওটা অনুভব নি রাহে ওটা লেকে মত বহুত খুশি রাহলো আর একটা খুশি কে বাদ দেখি মই যাহা বি যাও না মানে মই ও গাঁও কে রেখ উকের সে সম্মান উকের সে মানে ঘুই রহ উকে সঙ্গ রাহ তো বহুত খুশি লাগে কি একজন আদমি একটা মানে আমার গাঁও কে যে একটা গৌরব আনলে আমার গাঁও কে তোকার লাগেন মোর মানে বহুত আনন্দিত আর ওকে সে প্রেরণা মিললা কি হামনিকে যুবক বর কেতনা বার হ্যাঁ মানে ইমানও সচেক নেই লাগে কি হামনিকে সে কম নাই কি হামনি আগে বাড়কে কোন একটা ডাঙর কাম করে পারে যেখান ও যে একটা গাঁও মে রায়কে ইয়া হস্তমে রায়কে ভি কিন্তু গাঁও কে একটা অনুভব সে লেখে টাল মে রায়কে যে এতনা ডাঙর কাম করে পারলাই এতনা ডাঙর পরীক্ষাকে মানে ও সফলতা পাই পারলাই তো ওকে লাগে হামনি ভি একটু সচেক পারে কি ও যেখান করে পারলাই তো মই ইয়া কে হো সব করে পারে তো মোর এটাই একে যুবক মানকে একটা কাহে খোঁজে না কি যেখানে তুমি মানে নিরাশ নাই হবা কি মই নি পারম নি নি হই এখন ও পারে পারলে তো আমি পারবি ও একটা আমার গাঁও কে রেখে মই ভি গাঁও কে রেখো ইয়া মই ভি ও ব্যাকগ্রাউন্ড সে হও আর যেখান সে ও মানে যখন স্কুল পড়ে ও স্কুল মই শুরু সে পড়কে মানে কলেজ তাক ওকে যখনটা স্কুল পড়ে কলেজ পড়ে ও কলেজ পড়ো অতনা সে মই পড়কে মানে একটা প্রেরণা পালো কি যখন ও পারে পারলে তো ও ভি মই ভি পারম তো ওকে সে প্রেরণা লেখে মই ভি ওকে মানে যখনটা পাত মে চলতে হো কি যখনটা সিভিল সার্ভিস এক্সাম কে মানে তৈরি মই ভি কোচিং করলো গুয়াহাটি মে এখন প্রেজেন্টলি মই প্রিপারেশন করতে হো মর এটা মানে এখন সাথে সাথ মই ইগনো সে এম এ বি করতে কি কোচিং সেন্টার করলো কিন্তু এখন দুই সাল এক সাল গ্যাপ হয়ে গেলে মানে বহুত লস হয়ে গেলে ওহলে মই এম এ কে তৈরি ভি করতে হো তো বহুত বহুত ধন্যবাদ মই ফিলিপ দাকে হ্যাঁ আমি লগ পাইকে বহুতই আনন্দে ফিল হতে আর আনন্দে ফিল হতে ভাল লাগাতে যে হামনিকে সাথ দিলে আর মাসি টপনকের ঘর মে লেখে আনলে আর হামনিকে একদম গ্রাউন্ড রিপোর্ট আমি লেখলে পারলি আর আমি আশ্রা করে রাওরমান এই ভিডিওকে খুবসে খুব শেয়ার করা আর রাওরমান ঠিন সে একটু অনুরোধ রহেল যে রাওরেমান এই ভিডিওকে জাদা সে জাদা শেয়ার করা আর হামনিকের আদিবাসী ভাই বাহিন মানকে যেতনা ইয়াংস্টার্স মানকে মোটিভেট করা আর ইসনে হামনিকের মোটিভেশন খাতির হামনিকের হরেক জাগা মে হরেক সোসাইটি হরেক গাঁও মে এক মাসি টপন ওলাইকে আউইকাইকে আশ্রা রহেলা তো সবকে আরেকবার জোহার।